A few moments later. আসসালামু আলাইকুম। আমি সোনিয়া সুলতানা যশোর থেকে বলছি। কিচেন ব্লগার মম উইথ সোনিয়া চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা রাখি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো যে জিনিসটা দেখাচ্ছি এটা একটা রাউন্ড আলনা। তো এটা একটা চায়না প্রোডাক্ট। তো অনেক আপুরা, আমি জানি আমার থেকে অনেক আপুরা, অনেক আন্টিরা এখন স্মার্ট হয়ে গিয়েছেন। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে এই আলনাটা কেন দেখাচ্ছি। তো আলনাটা দেখাচ্ছি আমরা যারা মধ্যবিত্ত, আমরা জানি কোনো একটা জিনিস ক্রয় করতে গেলে আমাদের অনেকটা পরিশ্রম করার পরেই একটা জিনিস আমাদের ঘরে আসে। আর জিনিসটা যদি শখের হয় তাহলে তো আর কথাই থাকে না। তো আমি এই আলনাটা কিনেছি বেশ ৩-৪ মাস আগে। তো মাঝে মাঝে ভাবি যে আলনাটা একটু দেখাবো। তো সকালবেলায় যেহেতু আজকে আমি রান্নাবান্নার কোনো ভিডিও দেখাচ্ছি না, তো এই আলনাটাই দেখাচ্ছি। আলনাটার একটা বৈশিষ্ট্য আছে, আমরা যারা ভাড়া বাসায় থাকি, আমরা যদি এমন আলনা কিনতে পারি বা কিনি, তো আমাদের জন্য একটা সুবিধা কি, যে কোনো কোনায় এটাকে আমরা ফেলে রাখতে পারবো। কারণ যেহেতু একটা রাউন্ডের আলনা, তো আলনায় কাপড় চোপড় গোছায় ওর বাবা গ্রামে গেছিল। তো গ্রাম থেকে আমাকে বলে নাই এ বস্তার ভিতরে কি আনছে। তারপরেও আমি অনুমান করতে পেরেছি, কারণ জিনিসটা এত বড় ফল, তো অনুমান না করে কি আর থাকা যায় বলেন। তো বস্তাটা আমি যখন খুলছিলাম, খোলার পরে বিরাট বড় একটা কাঁঠাল এনেছে। তো আমি ওর বাবাকে বলছিলাম যে তুমি যে কত বড় কাঁঠাল এনেছো, এটা কতদিন লাগবে আমাদের খেতে। আমরা 4 জন মানুষ যদি প্রতিদিন একবার করেও খাই তাহলে 1 সপ্তাহেও শেষ করতে পারবো না। তো ওর বাবা আমাকে বলছিল এটাকে ফ্রিজ আপ করে রাখবা বক্সে ভরে, তো আমরা অল্প স্বল্প করে যখন ইচ্ছা করবে তখন খাবো। তো কথাটা মন্দ না, ওর বাবার কথাটা আমার আসলেই মনের ভিতরে গেঁথে গেছে। তো কাঁঠালটা পাকা না, এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। কাঁঠালটা যখন পাকবে তখন এটাকে খুলে ঠুলে একবারে কোয়া বের করব। তো যখন বের করব তখন সে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। তো যেটা দেখাচ্ছি এটা একটা ছনিক খেলনা। তো খেলনাটা আমার ছেলেরই, কারণ আমার ছেলে এই ধরনের খেলনা কিনতে ভালোবাসে। তো কিনে তো রাখে কিন্তু খেলা করে না। তো এটা এখন যে খেলা করে সে হচ্ছে আমাদের ঘরের আমাদের বিড়ালটা জনি। ও এটাকে টেনে টেনে এতটাই বড় করে যে একদম ওর লাস্ট অবধি পর্যন্ত বড় করে ফেলে। তো ওটাকে টেনে বড় করেছে, পরবর্তীতে আমি ওটা আবার জায়গায় রেখে দিলাম। তো এই বাস্কেটটাও আছে বিড়ালটার জন্য। আমার মেয়ে যখন খেলা করে এই বাস্কেটটার ভিতরে ওর যত খেলনাপাতি আছে সব কিছু রাখে। তো রাতে যখন ঘুমাই আমাদের এই বিড়ালটা, তখন ও এই বাস্কেটটার ভিতরে ওর যে বেডটা আছে সেটা বিছিয়ে দিলে এর ভিতরে ঘুমিয়ে যায়। তো এই যে খেলনাটা আগেও আপনারা আমার ভিডিওতে দেখেছেন, এই খেলনাটা কিন্তু মূলত আছে আমাদের জনির জন্যই কেনা। তো আমার মেয়ে এই খেলনাটা এমনভাবে এই বাস্কেটের ভিতরে জড়াই ফেলেছে যে এটাকে আমি ছাড়িয়ে ওর সামনে দেব সেটা আর করতে পারছি না। তো এভাবে ঝুলিয়ে রেখেছি। তো ঝুলানোর পরে জনি এতটাই আমাদেরকে কি বলে গ্রাম্য ভাষায় যে মানছে, তো এতটাই পোষ্য প্রাণী, তো সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। ও ওর যত সখ্যতা বন্ধুত্বতা আমাদের সবার সাথে, এমনকি ওর বাবাও এই প্রাণীটাকে ভয় পায়, তারপরেও কেন জানি আমাদের এই বিড়ালটাকে সেও কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়। তো জনি ও রুমে ঘুমাচ্ছিল, ওর খেলনাপাতির আওয়াজ পেয়ে ও আমার কাছে চলে আসছে। তো ঘরে যেহেতু গরুর দুধ যখন না থাকে তখন আমি এই দুধটাই ব্যবহার করি। এটা হচ্ছে UHT দুধ আড়ংয়ের। তো এই দুধটা জাল করার প্রয়োজন হয় না, এটা প্যাকেট থেকে জাস্ট কাটতে হবে, তারপরে বাচ্চা কাচ্চা আমাদের যাই আছে না কেন তাদেরকে খাওয়াতে হবে। তো আমি এখন একটু সিমাই রান্না করব। তো ওটা যখন কাটছিলাম জনি আমার পার কাছে বুলাচ্ছিল, যদিও ও পাশে আমি একটু মাছ দিয়ে রেখেছি। তো আমি বুঝতে পারছিলাম ও একটু দুধ খাবে দুধ খাবে, এর জন্য ওরও বাটিতে আমি একটু দুধ ঢেলে দিলাম। তো দেওয়ার পরে দুধটা এতভাবে চেটে পুটে খেয়েছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখছিলাম আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো আমরা তো জানি আমরা যেহেতু মুসলমান, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু বিড়াল পালতেন।
তো উনি যেহেতু বিড়াল পালতেন এর জন্য নবীজি উনাকে আবু হুরায়রা নামেই ডাকতেন। তো বিড়াল পালা এটা যে মনের ভিতরে একটা কতটা প্রশান্তি দেয় যখন সে পোষ্য হয়ে যায়, তো এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো বিড়ালের খাদ্য খাবার খাওয়ায়ে আমি টেবিলটা গুছাচ্ছিলাম, তা আপনারা অলরেডি একটা নতুন জিনিস দেখতে পেয়েছেন, সেটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফুল। তো আমি প্রথমে বাজারে গিয়ে ভাবছিলাম দেখি একটা নিয়ে দেখি, যদি বাচ্চারা এটাকে খেলনা জিনিস বানায় তো ওরা যখন বড় হবে তো তখন আমি আরো পরে হয়তো কিনবো। তো এটা কেনার পরে দেখলাম যে না, ওদেরকে বলেছি যে এটাকে খবরদার তোমরা খেলনা জিনিস করবা না, কারণ এটা আমার শখের জিনিস। তো 1 টাকার জিনিস হোক না কেন, শখটা তো শখই। তো ওটাকে নিয়ে ওরা আর খেলাধুলা করে না, ওটা ঠিকই আমার সযত্নে আমি যেখানে রেখেছি সেখানেই থাকে। তো এটা হচ্ছে বিকালবেলা রান্নাঘরে চলে আসলাম। দুপুরে খাওয়ার পরে যে থালাবাটিগুলো মেজেছিলাম ওগুলো রেখে দিয়েছিলাম পানি ঝরাতে। তো ওগুলো যে পানি ঝরাবো সেটা আর আমার মনে ছিল না, এজন্য ওটাকে আমি পরবর্তীতে পানি ঝরেনি, পরবর্তীতে উবুড় করে পানিটা ফেলে দিয়ে ওটাকে রেখে সাজিয়ে নিলাম। তো চামচগুলোও ছিল, তো চামচগুলোও রেখে দিলাম। তো এই চামচগুলোর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, আমার ঘরে যে ছেলে মেয়ে আছে ওরা যখন তখন চামচ বের করবে, বোর্ড বের করবে, তারপরে ছুরি বের করবে, এগুলো বের করে কাটাকুটো করবে। তো আমি যেখানকার জিনিস যেখানে রাখি সেখানে তো থাকেই না, বরং এলোমেলো ঘরের এখানে ওখানে ছুপার পরে চামচ থাকে। তো এটাই হচ্ছে তার নমুনা। আমি এসে দেখি চামচের জায়গায় চামচ নাই, ছোটটা বড়টার ভিতরে, বড়টা ছোটটার ভিতরে রেখে দিয়েছে। তো আমার থালাবাটির আয়োজন দেখে আপুরা আন্টিরা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন যে আমি এখন অবশ্যই একটু কেক তৈরি করব। তো আমি কিন্তু খুব বেশি ভালো পারি তা কিন্তু নয়, আমার পরিবারের জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকুই পারি। তো এটাই আর কি। তো আমি জানি কাউকে কিছু দেখাতে গেলে, কাউকে কিছু শেখাতে গেলে নিজেকে অনেক বেশি জানতে হয়। তো সেক্ষেত্রে আমি একদমই দুর্বল, আমি কিছুই জানি না। তো আমি তো বলেছি যে যতটুকু যাই পারি না কেন সেটা আমার ফ্যামিলির জন্যই পারি। তো অতটুকু পারলেই যথেষ্ট, ওরা খেয়ে যদি বলে যে ভালো হয়েছে তো ওতেই আমার আত্মতৃপ্তি, ওতেই আমার শান্তি। তো কেক বানাতে গেলে আমরা তো সবাই জানি, আমি জানি আমার চেয়ে আপনারা বেশি জানেন, সেটা হচ্ছে একদম ঠিক মতো পরিমাণ মতো সব কিছু দিতে হবে। তো যদি পরিমাণের বাইরে চলে যায় বা একটু কম হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু কেকটা পারফেক্ট হয় না। তো এখানে আমি যেটা নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, আর 1 কাপে ময়দার সঙ্গে 1 চামচ বেকিং পাউডার নিয়েছি, আর অল্প পরিমাণ আমি এখানে নিয়েছি গুঁড়ো দুধ। যেহেতু আমার মেয়ে খাবে তো গুঁড়ো দুধটা খুব বেশি ব্যবহার করা যাবে না, বেকিং পাউডারটাও বেশি ব্যবহার করা যাবে না। তো মেয়ে আমার বিকালে বলছিল মা আমি একটু কেক খেতে চাই। তো বাইরের খাবার যেহেতু ওর নিষেধ, তো ঘরেই আমাকে তৈরি করতে হবে। তো ঘরে যেহেতু তৈরি করব তো খুব বেশি উপকরণ দিব না, যেটাতে ক্ষতি হয় সেটা দিব না। তো কেকের জন্য একটু পারফেক্ট তো লাগেই, এর জন্য পরিমাণ মতো একটু দিতেই হবে, না দিলেও তো কেকটা তৈরি হবে না। তো আমি এখানে কেকের জন্য 2টো ডিম নিয়েছি। তো 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, 1 কাপ তেল, সাদা তেল, সেটা নিতে হবে। তো নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ড। তো হ্যান্ড ব্লেন্ড যদি না থাকে তো অনেকটা সময় একটা ঝাঁঝরির মতো বা কাঁটা চামচ থাকে সেটা দিয়েও করা যাবে। তো সেটা দিয়ে করলে একটু সময় নিয়ে করতে হবে, আর এটা দিয়ে করলে দ্রুতই হয়ে যাবে। তো আমি যখন ব্লেন্ড করছিলাম আমার ছেলে পাশে এসে আমাকে নালিশ করছিল, বলছিল মা তুমি যখন রান্না বান্না করো বাটি ঘটি পাকাও তখন কোনো সমস্যা হয় না, আমি একটু রান্নাঘরে আসলে একটা ছুরি, একটা বোর্ড, একটা বাটি ধরলেই তুমি আমাকে বকাঝকা করো, কেন রান্নাঘরটা কি আমার না? তো আমি আমার ছেলের নালিশ শুনে মনে মনে হাসছিলাম, আর ভাবছিলাম যে তুমি তো পাকিয়ে চলে যাও, তো তারপর পরিষ্কার পরিচ্ছন্ন যত যা সব তো আমারই করা লাগে। তো এগুলো আমি আর ওকে বললাম না, তো আমি ওকে বললাম বাবা ছেলেদের রান্নাঘরে ঢুকতে নাই, আমি যেহেতু তোমার মা, তুমি কেন রান্নাঘরে ঢুকে এখন পাকাবা, এগুলো ময়লা করবা?
তো ও জন্য ওকে ওসব করার জন্য তো আমিই আছি, যখন যেটা খেতে মন চাইবে আমাকে বলবা, তুমি কেন করবা? তো আমার ছেলে বলছে, মা কেন, আমার কি মন চায় না একটু করতে? তো ছেলের এই প্রশ্নের উত্তর আমি কি দেব না দেব সেটাই মনে মনে ভাবছিলাম আর হাসছিলাম। তো আমি ওকে বলছিলাম, শোনো বাবা, আমরা যেহেতু মধ্যবিত্ত, তো কোনো একটা বাটি থেকে শুরু করে হোক না কেন, কোনো একটা ভালো বা একটু দামি আসবাবপত্র কিনতে গেলে অনেকটা মেহনত করে কিনতে হয়। তো এটার জন্য যে কতটা কষ্ট করতে হয় সেটা তোমার বাবা আর আমি জানি। তো এটা যদি তুমি নষ্ট করে ফেলো বা ভেঙে ফেলো, তার কারণ হচ্ছে যে হ্যান্ড ব্লেন্ডারটা দেখেছে, ওটা নিয়েও একটু নাড়াচাড়া করবে, খেলা করবে। তো আমি করতে দিই না, এর জন্য তার যত নালিশ সে আমার পিছনে এসে শোনাচ্ছে। তো তুমি যদি সেটাকে নষ্ট করে ফেলো তা আমার খুবই কষ্ট লাগবে। তুমি হয়তো জানো না যে একটা বাটি বা একটা গ্লাসের প্রতি আমার খুব মায়া, আমার খুব টান। ওটা যদি নষ্ট হয়ে যায় তা ওটা আমার সারাদিন মাথার ভিতরেই থাকে যে আমি কত কষ্ট করে এই জিনিসটা কিনেছি, কেন তুমি নষ্ট করে ফেললে? তো এটা কেন হবে বা এটা যে কেন মায়া, কেন টান, তো যখন তুমি কষ্ট করে কোনো জিনিস তৈরি করবা তখন তুমি বুঝবা, এখন তো তোমাকে বললেও তুমি বুঝবা না। তো ছেলে আমার বলছে যে ঠিক আছে, তোমার বুঝ নিয়েই তুমি থাকো, আমি চলে গেলাম। তো আমি বলছি, রাগ করো না, তোমরা যে বসো, কিছুক্ষণের মধ্যে আমি তোমাদের কেক তৈরি করতে দিব। তো কেকটা ফুল তৈরি হয়ে গেলে তোমাদের সামনে আমি নিয়ে আসব। তো ছেলে আমার পিছন থেকে চলে গিয়েছে। তো ওভেনের ভিতরে যে কেকটা দিলাম, ওভেনটা 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে। তো নর্মালি ওভেনে কেক হতে গেলে 30 থেকে 35 মিনিট লাগে। তো আমার এখানে 40 মিনিট সময় লেগেছে। প্রথমে 30 মিনিট দিয়েছিলাম, পরে দেখি কেমন জানি একটা ফুলা ফুলা ভাব আসেনি। তো পরবর্তীতে 5 মিনিট করে তো 40 মিনিট পর্যন্তই রেখে দিয়েছিলাম। তো 40 মিনিট পরে যে প্রথমে যে 30 মিনিট রেখেছিলাম, পরে যে আমি আবার 5 মিনিট করে রেখেছি, ওটা আমি স্কিপ করে দিয়েছি। কারণ অতক্ষণ দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়, আর বড় ভিডিও তো অনেকেই দেখতে চান না, সেটা আমি বুঝি। তো কেকটা আমার পারফেক্ট হয়েছে কিনা আপনারা দেখেই বলবেন। তবে খেতে একদম খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। তো এখনও যেহেতু গরম, তো ঠান্ডা হলে এটাকে আমি নামিয়ে ফেলবো। তো আমি একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, কোনো যে ইয়েটা আছে, কাঁচা কাঁচা যে ভাবটা, সেটা কিন্তু নাই। তো যাই হোক, চলতে চলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিও চলার মাঝে, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।